আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন পদে বিরিয়ানি বানাইতেছি। সবাই সাথে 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 থাকেন, ইনশাল্লাহ বানাই দেখেন। আমি অল্প রিফাইন দিলাম, তারপর আমি অল্প দারচিনি দিলাম, লবঙ্গ দিলাম, এলাইচি দিলাম, দুইটা গোলমরিচ দিলাম, তারপরে পেঁয়াজ কিছু দিয়ে হেরে দুইটা তেজপাতা দিলাম। ঠিক আছে, এই মোটামুটি সোমবার আয়া গেছে গা। এখন মানে আমি চালটা ঢাইলে দেবো। এই চালগুলা ঢালতেছি, জীবনের প্রথম এটা, তার জন্য পেলাম এটা নিউ মডেল বিরিয়ানি। অল্প নাইড়ে ছেড়ে দিই, কিছু বুট দিয়ে দিলাম, নিমকটা দেওয়া বাকি আসছিল, নিমকটাও দিয়ে দিলাম। নিমক না, তারপর দেখে রং গুঁড়াটা দিই, রং গুঁড়াটা দেওয়া হয়ে গেল। অল্প এখন নাইড়ে দিই, গরম মশলাটা আগেই দিয়ে দিলাম, দিয়ে অল্প একবারে মিশাইয়া দিই। জিরার ফাঁকিটাও মিক্স করে দিলাম। এটা আমি মানে গরম পানি করে নিলাম, গরম পানি দেওয়া লাগবো। এই গরম পানিটা ঢাইলা দিতেছি। এখন মানে অল্প ডাইয়া দিই, মানে চালটা শুদ্ধ হবো। তো যেহেতু বিরিয়ানি মনে করে মাংস আন নেই, তবে কালকে খাওয়ার জন্য আনছিলাম, ওইটুকের থেকেই কিছু মাংস মানে দিয়ে দিতেছি বিরিয়ানি মানে। একবার মানে অল্প নাড়াচাড়া করে দেই, মানে যেহেতু পুরেও ধরতে পারে। পানি এখনো শুকা নাই, বহুত পানি আছে। পানিটা মোটামুটি শুকাইয়া গেছে, তবে অল্প মিডিলে নাইড়ে দেই আবার পুরেও ধরতে পারে। এই যে মোটামুটি হয়ে গেছে, মোটামুটি হইলই তাহলে অল্প ঘি ঢেলে দিলাম। এই যে লাস্টে সাইড দিয়ে দিলাম, এই যে ডাইয়া দিয়ে দিলাম, গ্যাসটা একবারে কম করে দিয়ে। এই যে দেখেন হয়ে গেছে গা। যেহেতু মানে রোজার মাস, এই জন্য মানে এখন খাইলাম না, সময় বানাই দেয়া খাইলাম না। তো মানে সময় হইলে খাওয়া লাগবো। এখন মানে আরও বাকি আছে 20 মিনিট সময়। তো রান্নাবাড়ি কাম শেষ, বিরিয়ানি বানান শেষ।